ওই তারেক, তুই এটা কি করলি? টুনি, তোর নিজের বউ টুনি নিজের কিডনি দিয়ে তোর জীবনটা আল্লাহর কাছ থেকে ফিরে দিল, আর তুই অন্য বেডির লগে চলে গেলি গা, নিজের বউরে বাড়ি থেকে বের করে দিলি। তুই তো পুরুষ জাতির কলঙ্ক। তোর জন্য আমরা পুরুষ জাতি আজকে মুখ দেখাতে পারছি না। তুই পুরুষ জাতির নাক কাটলি। ঘটনা তাহলে শুনুন। সাভারের তারেক নামের এক ব্যক্তির দুটো কিডনি নষ্ট হয়ে যায়, মানে সে পরপারে যাওয়ার মতো তার অবস্থা হয়ে গেছে। এই সময় তার প্রাণপ্রিয় স্ত্রী কোনো কিছু না ভেবে, আগে পিছিয়ে কোনো কিছু না ভেবে, তার নিজস্ব দুইটি কিডনির মধ্যে একটি কিডনি সে স্বামীকে দান করে। তবু স্বামীটা সুস্থ হয়ে পৃথিবীতে বেঁচে থাক, এটা তার স্ত্রীর কামনা ছিল। আর সেই তারেক বেঈমান, অকৃতজ্ঞ, ভণ্ড, প্রতারক সুস্থ হবার পরে, তার জীবনটা নতুন করে পাওয়ার পরে সে স্ত্রীর টুনির কথা ভুলে যায়। কত রকম, মানে কত বড় প্রতারক, কত বড় খারাপ বেঈমান। ভুলে যায় সে অন্য একটা বেডির লগে পরকীয়া প্রেমে লিপ্ত। তোর জীবন যেখানে যাই অবস্থা, তুই নতুন জীবন ফিরে পেলি। তুই এটা কিভাবে পারলি ভাই? এটা কিভাবে সম্ভব? তুই পুরা পুরুষ জাতিকে, মেয়েদের কাছে বা মহিলাদের কাছে বেঈমান বানিয়ে দিলি। যারা প্রকৃত পুরুষ ভালো আছে তারাও তো আর স্ত্রীর থেকে কোনো হেল্প পাবে না। এই ঘটনাটা ঘটেছে সাভারে। এই দেখেন বেঈমানের ছবি দেখেন। এই বেঈমান তার স্ত্রী মানে কি করছে তার জন্য সব ভুলে গেছে, এবং কিডনি যখন তার বিকলাঙ্গ হয়ে যায় তখন প্রতি মাসে 70-80 লক্ষ টাকা বাবার বাড়ি থেকে নিয়ে আসে তার ডায়ালিসিস করছে। কত বড় মানে অকৃতজ্ঞ এই তারেক। একটা মহিলা তার স্বামীর প্রতি কতটুকু ভালোবাসা থাকলে, কতটুকু মায়া থাকলে এই কাজগুলো করতে পারে। এখন পথে পথে ঘুরছে এই স্বামী প্রেমিক এই টুনি, যে স্বামীকে অনেক ভালোবাসত মন প্রাণ উজাড় করে দিয়ে, আর স্বামী আরেক মেয়ের প্রেমে হাবুডুবু। এই হলো বর্তমান অবস্থা। এই তারেকের উপযুক্ত বিচারের আওতায় এনে শাস্তি দিয়ে তাকে বাংলার মাটিতে বুঝিয়ে দেওয়া উচিত যে তুই বেঈমান। এইরকম তারেকের যেন জন্ম না হয় বাংলার মাটিতে। একটা মানুষ যদি কিডনি বা যে কোনো লিভার, যে কোনো সমস্যা হলে তার কিন্তু বেঁচে থাকার কথা না। আল্লাহর রহমত এবং এই স্ত্রীর কারণে তুই জীবন পেলি, মানে নতুন জীবন। তুই তো মরণের কথাও তো একবার স্মরণ করা উচিত যে আমি কোথার থেকে ফিরে আসছি। তুই কিভাবে একটা মানে খারাপ কাজ, পরকীয়া তো একটা খারাপ কাজ, সেই কাজে লিপ্ত হলি, তুই আল্লাহকে ভুলে গেলি।